এই যে চলে আসলাম N250 তে। এই যে এক্সস্ট वाला N160, আরে এক্সস্ট वाला N160। সাউন্ডটা কিন্তু সেই, সাউন্ডটা সেই মানে মারাত্মক সাউন্ড। নিউট্রাল করতে হবে। ও মারাত্মক। তো এমটি বিক্রি করে দিলাম, দিয়ে নিয়ে নিলাম N250। ওই যে এমটি বিক্রি হয়ে গেল। এই যে এমটি ইউজার, নিউ এমটির ওনার। আর চলে আসলাম N250 তে। ওটা আমি দেখাই নাই। আর দেখাই দে আমার নতুন বাইকটা কেমন হলো। হ্যাঁ, কেমন হলো আমার 250 সিসির প্রথম বাইক। দুটা বেল বলা। এমটির আর কোনো খাওয়া নেই, আজকে থেকে শুধু 250 সিসি বাংলাদেশ।